বাজারে নতুন অনুষ্ঠানে সবসময় আমরা আপনাদেরকে নতুন নতুন সব পণ্য এবং নতুন জিনিসের সন্ধান দিয়ে থাকি। আর আজকে বাজারে নতুন চলে এসেছে রাজধানীর পূর্বাচলে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে, অর্থাৎ ২৭তম বাণিজ্য মেলার যে আয়োজন, সেই আয়োজন দেখাতে দেখব দেশি বিদেশি কী কী পণ্য এসেছে আজকে, এবং একই সঙ্গে এই পণ্যগুলো পরবর্তী সময়ে কোথায় পাওয়া যাবে, এগুলোর দামই বা কেমন হবে, আর বেচা বিক্রি কেমন চলছে। তাহলে অপেক্ষা না করে চলুন ভেতরে যাওয়া যাক। বাণিজ্য মেলার আয়োজন বলে কথা, দেশি বিদেশি মোট ৩৩১টি স্টল যেখানে সাজানো রয়েছে। সবাই বলছে নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে এবং বাহারি রকমের প্রোডাক্ট এসেছে। তবে একটি প্যাভিলিয়নে আমরা প্রবেশ করছি, দেখব এখানে নতুন কি এসেছে, তারপর অন্যান্য প্যাভিলিয়নেও আমরা যাওয়ার চেষ্টা করব। আপনি নিশ্চয়ই ওয়ালটনের পক্ষ থেকে এখানে আছেন, একটু জানতে চাই আপনাদের নতুন কি কি প্রোডাক্ট এসেছে। আমরা এবার মেইনলি যে থিমটা নিয়ে আসছি, বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে আপকামিং। আমরা আসলে কি আনতেছি, নতুন টেকনোলজি বা আমরা কি নতুন তৈরি করেছি সেটা দেখানোর। যেরকম এটা যদি আপনি আমাদের দেখেন যে ট্রান্সপারেন্ট ডিসপ্লে, এটা বলতে পারেন আমাদেরই প্রথম আনা মার্কেটে, যে এটার ভিতরে যে বেভারেজ থাকবে বা সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস যেটা থাকবে সেটা আপনি দেখতে পারবেন। প্লাস এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, সেখানে আপনি অ্যাডভার্টাইজ বলেন, এটার যে প্রাইস লিস্ট হতে পারে, যে কোনো জিনিস আপনি এখানে শো করতে পারতেছেন। দোকানের যে বিজ্ঞাপনগুলো রয়েছে সেই বিজ্ঞাপনগুলো এখানে দেখানো যাবে। হ্যাঁ। আচ্ছা, আর কি কি সুযোগ রয়েছে? এছাড়া আপনার প্রয়োজনীয় বিজ্ঞাপনের বাইরে যদি প্রাইস লিস্টটা চান, সেটাও আপনি দেখাইতে পারছেন। একটু এর ক্যাপাসিটি জানতে চাই, অর্থাৎ কত লিটারের ফ্রিজ এটি? এটার ক্যাপাসিটি হচ্ছে 440 লিটার। 440 লিটার পর্যন্ত প্রোডাক্ট এখানে রাখা যাচ্ছে। এবং বেভারেজ আইটেমের কথা আপনি বলছিলেন, প্রাইস কত পড়বে এই ফ্রিজটির? এটা হচ্ছে মার্কেটে আপকামিং, আমরা এটা প্রাইসের আপডেটটা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব, খুব দ্রুতই পেয়ে যাবেন। আচ্ছা, আর কি রয়েছে চলুন এবার দেখাবেন। এটা মেইনলি হচ্ছে একটা ফুল ফ্রিজ, যেটা আপনি দেখতে পারবেন। আমরা একটু ভিতরে টোটালটাই ডিপ ফ্রিজ। এটার সাথে আপনার থাকছে হচ্ছে একটা ডিসপ্লে, যেখানে আপনার টাচ ডিসপ্লে, সব টাচ ডিসপ্লে, যেটা আমরা টাচ করে হচ্ছে আমরা সেট লেভেল থেকে শুরু করে সব কিছু সেট আপ করতে পারবো। ধরেন আপনার খুব বেশি পরিমাণ লোড রেখেছেন ভিতরে, দ্রুত ঠান্ডা করতে হবে দীর্ঘ সময়ের জন্য, তখন আপনার যে সুপার ফ্রিজার ফিচারটা আছে, এছাড়া আপনার সাইড লক যে ফিচার সেটা আছে। ইভেন এইসব যে জিনিসগুলো দেখছেন, যে ইলেকট্রনিক্স কন্ট্রোল, এগুলো কিন্তু আমাদেরই R&D করে আমাদেরকে ডেভেলপ করা। ইভেন আপনি খুব দ্রুত এটা মার্কেটে পেয়ে যাবেন। এই যে কথাগুলো আপনি বলছিলেন, এখানে বিভিন্ন রকম অপশন রয়েছে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং যেটি মনে হয়েছে যে এই ফ্রিজের ভেতরের পোর্শনটি, প্রতিটা পার্টি আসলে বক্স করা আমরা দেখতে পাচ্ছি। এই থিমটার আসলে মূল রহস্যটা কি? আচ্ছা, রহস্য হচ্ছে আমরা নর্মালি যে ফ্রিজারগুলো দেখি, একটু এদিকে আসে, আমরা যে ডিপ ফ্রিজারগুলো বাসায় আমরা সেকেন্ডারি হিসেবে রাখি, আপনার কোরবানির মাংস বলেন বা বিভিন্ন সময়ের অনেক পরিমাণ লোড থাকলে আমরা সেকেন্ডারি যে ফ্রিজটা থাকে সেখানে রাখি। এটাকে আমরা নর্মালি কি চেস্ট ফ্রিজার বলি, যেটাতে হচ্ছে আমরা অনেক পরিমাণ মাংস রাখতে পারি। কিন্তু এটার একটা আপনার জায়গার যে মিসইউজ, সেটা বলতে পারেন কিভাবে। এটার আপনার বাসায় একটা বেশ বড় একটা জায়গা লাগছে, যখন এটাকে আপনার লম্বা করবেন, ভার্টিক্যাল করছেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই স্পেসটা কম লাগছে, প্লাস আপনার বাসার লুকটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। রেফ্রিজারেটরের ক্ষেত্রে আপনি বলছিলেন যে জায়গা অনেকটা কম লাগবে এই রেফ্রিজারেটরটি বাসায় সেট করে রাখার জন্য। কতটুকু জায়গার প্রয়োজন আসলে? এটা যদি আমি কমনলি বলি, তাহলে এটা দেখবেন যে ওটার তুলনায় 50% জায়গা কম লাগছে। তো এটা অবশ্যই আমাদের জন্য অ্যাডভান্টেজ। অর্থাৎ এই যে বড় যে ফ্রিজগুলো আমরা দেখে থাকি, সেরকম দুটি ফ্রিজ রাখা যাবে এই সাইজের যদি ফ্রিজগুলো হয়। এটিও নিশ্চয়ই আপনাদের আপকামিং আইটেম। বাজারে পাওয়া যাচ্ছে এরকম আর কি রয়েছে? বাজারে আমরা এখানে মেইনলি যেটা এবার দেখাচ্ছি যে আমরা কি নিয়ে আসছি, আসলে নতুন কি আনছি সেটা। এখানে আমরা এবার কোনো সেল করছি না, আমরা কাস্টমারদেরকে এটাই বলতে চাচ্ছি যে আমরা এই জিনিসগুলো আপনাদের আনছি। আপনার বাসার পাশে যে ওয়ালটন প্লাজা বলেন বা ডিলার যারা আছেন, তাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন, বা আপনি চাইলে অনলাইনেও অর্ডার করে এটা কালেক্ট করতে পারবেন। আমি আরও একটি রেফ্রিজারেটর দেখতে পাচ্ছি এখানে, যেটির সামনে একটি মনিটরও দেওয়া রয়েছে এবং খুব সম্ভবত এটি একটি অ্যান্ড্রয়েড মনিটর। একটু জানতে চাই এই রেফ্রিজারেটরটি সম্পর্কে, কারণ এটি মনে হচ্ছে একেবারেই নতুন।
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশের মার্কেটেই বলতে পারেন যে এরকম একটা ডিসপ্লে দিয়ে আমরাই প্রথম এনেছি। এটা দেখতে পারেন যে এটা সাইজটা ঠিক কত বড়, ভিতরে বিশাল একটা স্পেস আছে। ওয়াও, জাস্ট ওয়াও দেখাচ্ছে আমার কাছে, মানে খুবই ভালো লাগছে দেখে। অনেকগুলো স্পেস দেখতে পাচ্ছি এবং খুব অনায়াসে অনেক জিনিস রাখা যাবে, যেহেতু এখানে ক্যাবিনেট রয়েছে। দরজা যেটি রয়েছে ফ্রিজের, সেটিকেও খুব ভালোভাবে ইউজ করা হয়েছে। এখানে আপনার স্পেশালি যেটা আয়োনাজার আছে, এটা হচ্ছে আপনার শাকসবজি যেগুলো থাকবে বা আপনার ফুড যেটা থাকবে সেটাতে ব্যাকটেরিয়া হতে দেবে না, বা এটার ফুড কোয়ালিটিটা বেটার রাখবে। এছাড়া আপনার এই যে হিউমিডিটি চেম্বার দেখতে পাচ্ছেন, এখানে হিউমিডিটি কন্ট্রোল করে আপনার যে জিনিসগুলো রাখবেন সেগুলোকে ফ্রেশ রাখবে, ভালো রাখবে। এখানে ওই যে আলটিমেট ফ্রেশ জোন, এটাতে হচ্ছে আপনার শাকসবজি রেখে ফ্রেশ রাখতে পারবেন। এই যে ফ্রিজের মধ্যে হিউমিডিটি কন্ট্রোল এবং আলটিমেট ফ্রেশ জোন রাখা, এই কনসেপ্টটা সম্পর্কে আরেকটু ক্লিয়ার করে জানতে চাই। ধরেন একটা সবজি সেটা কিভাবে ভালো থাকে, শুধু টেম্পারেচার যদি আপনি কন্ট্রোল করেন তা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাখবে, সাথে যদি হিউমিডিটিটা আপনি কন্ট্রোল করেন সেটা আরও বেটার থাকবে, অবশ্যই বেটার থাকবে। এবং যখন আপনি দেখবেন যে হিউমিডিটি কন্ট্রোল করতেছেন, তখন সেটার মেয়াদকালও বাড়বে, ভিটামিন নিউট্রিশন যেটা বলেন সেটাও ভালো থাকবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। এই ফ্রিজটি কত সেফটি এবং কত লিটারের? এটা হচ্ছে 619 লিটার। আর সেফটি আসলে বর্তমানে আসলে আমরা মেইনলি লিটারটাকেই ফোকাস করি, সেফটিটা আসলে এনে কনফিউশনটা বাড়াইতে চাচ্ছি না। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটি এখানে দেওয়া রয়েছে, এটি আসলে কিভাবে কাজ করে এবং কতটুকু, এটি থেকে নেট কানেকশনও নিশ্চয়ই দেওয়া যাবে, যেহেতু ইউটিউব দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একটু জানতে চাই এবার এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটি সম্পর্কে। এই প্লেয়ারটা আপনার মেইনলি আপনার বাসার ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করতে পারেন। নর্মালি আমরা যেভাবে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে রান করি এটা সেভাবেই রান করা যাবে। এখানে ইউটিউব থাকবে, আপনার চাইলে রেসিপি দেখতে পারবেন, রেসিপি দেখে দেখে আপনি রান্না করতে পারবেন। এছাড়া আপনার যদি কোনো গ্রোসারি কিনতে চান, সেটা এখান থেকে আপনি সেল করতে বাইক কিনতে পারবেন, অর্ডার করতে পারবেন, যেটা আমরা আধুনিক যুগে যেটা আমরা খুব পছন্দ করি। এবং একই সঙ্গে বিজ্ঞাপনের জন্য কেউ যদি বাণিজ্যিকভাবে এই ফ্রিজটি ইউজ করতে চায়, বিজ্ঞাপনের যে জায়গাগুলো রয়েছে সেটিও নিশ্চয়ই এই মনিটরটির মাধ্যমে করা যাবে এবং খুব সহজেই ওয়াইফাই থেকে এটি কানেক্ট করা যাবে। অনেকগুলো রেফ্রিজারেটর দেখা হয়ে গেল, একটু জানতে চাই আর কি এসেছে নতুন। আপনাকে আরও কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো, যেরকম এটা হচ্ছে আমাদের চকলেট কুলার। আমরা যেটা দেখি যে শপিং মলে বিভিন্ন জায়গায় চকলেট রাখা থাকে, সেটার জন্য আমরা এটা আমাদের এখানে তৈরি করছি, যেটা হচ্ছে শপিং মল বা বিভিন্ন দোকানে আপনারা রাখতে পারবেন। একটু দেখলে এটা বেশ ভালো বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কত সুন্দর। ফ্রিজের মতো এটি কাজ করবে, কিন্তু দোকানে রাখার জন্য একটি খুব সুন্দরভাবে ডিসপ্লে রয়েছে, যেটির কিনা 360 ডিগ্রি একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি। আর কি দেখবো এবারে? এছাড়া আমরা একটা কফি টেবিল দেখবো। কফি টেবিলটা দেখতে পারবেন, এখানে আপনার মোবাইল চার্জিং সুবিধা আছে, আপনার যে বেভারেজ বলেন বা কোল্ড ড্রিঙ্কস সেটাও আপনি এখানে রাখার মতো বেশ স্পেস আছে। এছাড়া আপনার এখানে পানি গরম করার জন্য একটা জায়গা আছে, মোবাইল চার্জিং ফিচার তো আছে, আপনি গান শুনতে পাবেন। এছাড়া আপনার টেম্পারেচার সেট করা বলেন, আপনি পছন্দ মতো গান শোনা, এগুলো এখানে করতে পারবেন। কফি মেকার দেখেছি, কিন্তু এরকমভাবে কফি টেবিল দেখা হয়নি, যেটি কিনা একাধারে কফি টেবিল, কফি গরম করার অপশান রয়েছে, মিউজিক প্লে করার অপশান রয়েছে, বেভারেজ রাখার অপশান এবং অন্যান্য যে শোপিসগুলো রাখা যায়। অর্থাৎ এটি আমার কাছে মনে হয়েছে যে ড্রয়িং রুমের জন্য খুব ভালো একটি সলিউশন হতে পারে। ভারী সব প্রোডাক্ট দেখছিলাম এবং আপনি বলছিলেন আরও বেশ কিছু নতুন প্রোডাক্ট রয়েছে, এবার একটু আমরা সেগুলো দেখি, চলুন। এই যন্ত্রগুলো আসলে কি? এগুলো হচ্ছে লিফটের সেফটি আইটেম। আমরাই বাংলাদেশের প্রথম যারা হচ্ছে লিফট ডিজাইন করে মার্কেটে ছাড়ছি। এটা আমাদের, আমি একটু যদি কম্পোনেন্টগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে লোড সেল, যেটা পিজো ইলেকট্রিক ম্যাটেরিয়াল। আপনার লোড কত আছে লিফটের ভিতরে সেটা মেজার করার জন্য এটা ব্যবহার করা হয়। এছাড়া এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এআরডি সিস্টেমটা হচ্ছে এমন যে আপনার যদি হঠাৎ করে কারেন্ট চলে যায়, বাসা বাড়িতে লোডশেডিংয়ের যেটা ইস্যু হয়, এই সিস্টেমটা হচ্ছে আপনার লিফটকে নিয়ারেস্ট যে ফ্লোর আছে সেখানে নিয়ে যেতে সাহায্য করবে একটা ব্যাটারি চার্জিং সিস্টেমের মাধ্যমে। এছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন লিমিট সুইচ, এটা হচ্ছে আপনার একটা সেফটি আইটেম। ইমার্জেন্সি ডোর কন্ট্যাক্ট, এটা হচ্ছে আমাদের দুটো ডোরের মাঝখানে যে ডোরটা কন্ট্যাক্ট হয়েছে, ক্লোজ হয়েছে, সেটা কনফার্ম করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া স্টপ সুইচ আছে, যেটা হচ্ছে পিটে থাকে। পিট বলতে যেটা বোঝায় লিফটের যে একদম বেসমেন্ট নিচে যেটা থাকে, সেখানে ইমার্জেন্সি কোনো কারণে অফ করা লাগলে এটা ব্যবহার করা হয়। এছাড়া এখানে হাইড্রোলিক বাফার, যদি কোনো কারণে, সম্ভাবনা খুবই কম, লিফট যদি
ছিঁড়ে পড়ে, আসলে নর্মালি ছিঁড়ে পড়ে না, যদি ধরে নেই ছিঁড়ে পড়ে, তাহলে এটা তার মেকানিক্যাল স্ট্রেসটাকে অ্যাবজর্ব করে কন্ট্রোল করতে পারবে। কন্ট্রোল করতে পারবে। এছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওভার স্পিড গভর্নরটা কি, গভর্নর শব্দের সাথে কিন্তু আমরা বুঝতে পারি এটাকে কিছু একটা জাজ করতেছে, যে আমারটা এটার স্পিডটা হচ্ছে 1 মিটার পার সেকেন্ড। তো এই 1 মিটার পার সেকেন্ডটাকে সে সবসময় মনিটরিং করতেছে যে এটা বেশি হয়ে গেল কিনা। যদি বেশি হয়ে যায়, এই মেকানিক্যাল সিস্টেমটা আপনার এটাকে ক্লোজ করে দিবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অটোমেটিক্যালি এটি লক হয়ে যাচ্ছে, যে অপশনটি লক হয়ে যাওয়ার সাথে সাথে আপনার কি হবে, যেই পজিশনটাতে আপনার লিফটটা রানিং ছিল সেখানে থেমে যাবে। কেন থামবে? আমার স্পিডটা বেশি, মানে আপনার কোনো অ্যাবনর্মাল স্পিড আসতেছে, সেটাকে ডিটেক্ট করবে এবং তার পরবর্তী যে রিমেডি সেটা সে গ্রহণ করছে। আপনাদের যে লিফট, সেটি আমার কাছে এই ফিচারগুলো শুনে যেটি মনে হচ্ছে যে সেফটিটাকে খুব ভালোভাবে এনশিওর করার জন্য চেষ্টা করা হয়েছে। এখানে সবথেকে বড় কথা হচ্ছে আমরা যেটা মেনটেন করি সেটা হচ্ছে EN 81 স্ট্যান্ডার্ড, যেটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডলি খুবই সেফটি এনশিওর করে। তো এখানে আমরা সেই হাই ক্লাস যে সেফটি সেটাই আমরা মেইনলি পাচ্ছি। আর এগুলোর কাজ কি হয়ে থাকে? এখানে হচ্ছে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম, লিফটের যে ইলেকট্রিক্যাল পার্টগুলো থাকে সেটা কিভাবে কন্ট্রোল হচ্ছে। প্রথমত যে ডিসপ্লেগুলো দেখছেন, বিভিন্ন আপনি যেটা চাচ্ছেন সেটাই আপনি নিতে পারবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি সিলেকশন করতেছেন যে আমার এই ডিসপ্লেটাই লাগবে, সেই অনুসারে আপনি নিতে পারছেন। রেফ্রিজারেটরের ক্ষেত্রে যেমনটি দেখছিলাম কাস্টমাইজ করার অপশন রয়েছে, লিফটের ক্ষেত্রেও কাস্টমাইজ করে লিফট কেনার একটি অপরচুনিটিস রয়েছে আপনাদের এখানে। ইভেন এটা এই যে একটা নতুন ভার্সনের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটন ড্রাইভ ইপি। আপনার এটা ইকো পারফরমেন্স দিবে, পাওয়ার কনজাম্পশন কম হবে, পারফরমেন্সটা বেটার হবে। এছাড়া আপনার এখানে আমাদের কেবিনের উপরে যে কন্ট্রোল সিস্টেম থাকে সেটা দেখানো হয়েছে। আর এটা হচ্ছে জিলাবেগ মোটর। বিশ্বের যদি টপ 3 ট্র্যাকশন মেশিন কোম্পানি বলেন, তাদের একটা হচ্ছে জিলাবেগ, যারা হচ্ছে জার্মানিতে ম্যানুফ্যাকচার করা হয়। এটা আমরা ওয়ালটন থেকে দিচ্ছি, যেটা বলতে পারেন যে আমাদের একটা অন্যতম বড় দিক। যারা সাধারণত লিফট কিনে থাকে তাদের আসলে এই পার্টসগুলো দেখে কেনার অপশান থাকে না, বাট মেলায় যারা আসবে তারা এই পার্টসগুলো দেখে শুনে নিজের ইচ্ছা মতো ক্রয় করতে পারবে। এক্স্যাক্টলি, আপনি ঠিক কথা বলছেন যে আপনার বাসায় ঠিক আপনি কি চাচ্ছেন, কেমন সেফটি চাচ্ছেন, কি পারফরমেন্স চাচ্ছেন, কোন ডেকোরেশনটা চাচ্ছেন, সেটা আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি দেখেন যে এখানে আমাদের যে ডিসপ্লে রয়েছে, টাচ ডিসপ্লে ছাড়া আপনার পুশ বাটনও আমাদের অ্যাভেলেবল আছে। এগুলোও কিন্তু আমাদের এইখানেই তৈরি করা। এই যে সমস্ত যে জিনিসগুলো আমরা দেখছিলাম এতক্ষণ, এগুলো সবই কি আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি করা? এটার যে অ্যাসেম্বলি সেটা আমাদের দেশীয় প্রযুক্তির। ইভেন এই যে মেইন যে ইনভার্টার কন্ট্রোল বোর্ড যেটা দেখছেন, এটা হচ্ছে তার্কিশ। অবশ্যই তার্কিশ ভালো এবং অনেক ভালো করে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত। এটা হচ্ছে তার্কি থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে আনা, আমাদের ওয়ালটনের নামে আনা। বাজারে অনেক ব্র্যান্ডিং দেখতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে অমুক ব্র্যান্ডের, কিন্তু আমাদের হচ্ছে এটা আমাদের ব্র্যান্ডের। লিফটের ক্যাপাসিটি নিয়ে অনেকে জানতে চায়, লিফটের ক্যাপাসিটি আপনাদের আসলে কোন কোন ক্যাপাসিটির লিফট আপনারা তৈরি করছেন এই মুহূর্তে? যদি একটু এদিকে আসি সেটা আরও হয়তো বেটার বলতে পারবো। বিভিন্ন ক্যাপাসিটির লিফট হয়ে থাকে এবং এক একজনের আসলে এক এক রকম ক্যাপাসিটির লিফট প্রয়োজন হয়। একটু আপনার কাছে জানতে চাই, ওয়ালটনে কোন কোন ক্যাপাসিটির লিফট পাওয়া যাচ্ছে? আচ্ছা, এটার মেইনলি প্রথমে যেটা বলবো, আমাদের দেশের যে শ্যাফট বিল্ডিংয়ের যে কোর থাকে, যেখানে আমরা মেইনলি লিফট বসাই, সেটার সাইজ অনুসারে আমাদের লিফটকে বলা হয় যে এত ক্যাপাসিটির একটা লিফট এখানে বসতে পারবে। তো এইখানে মজার বিষয় কোনটা, যে আমরা আপনার শ্যাফটে যে জায়গাটা আছে সেটার ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারবো। কিভাবে? আমাদের যে ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে ডেটাটা আসবে যে এই শ্যাফটের ভিতরে আমাদের এতটুকুন স্পেস আছে, সো এই স্পেসে আমি এত ক্যাপাসিটির একটা লিফট দিতে পারবো, যেটা তুলনামূলকভাবে অন্যদের কাছে পাবেন না। কেন পাবেন না? তারা হচ্ছে আপনার বাইরে থেকে ইম্পোর্ট করছে, আপনার কিন্তু এখানে কাস্টমাইজেশনের যে সুযোগ সেটা পাচ্ছেন না। তাহলে কি হচ্ছে, আমাদের যে ডিজাইনার তারা ম্যাক্সিমাম জায়গাটা ইউটিলাইজ করতে পারছে। সেই ক্ষেত্রে আপনার যদি 7 জন লোকের জন্য ম্যাক্সিমাম ক্যাপাসিটি হয়, সে আপনার 7 জন দিতে পারছে, 6 জন না। তো এরপরে আপনি কি পাচ্ছেন, যে আপনার কি ডেকোরেশন হবে সেটাও কিন্তু আপনি নিজে পছন্দ করে নিতে পারতেছেন। কোন শিট হবে, পিছনে মিরর হবে নাকি নর্মাল শিট হবে, আপনার ডোরটা গ্লাস ডোর হবে না কি হবে। এবার যদি আসি ক্যাপাসিটিতে, আমরা কি ক্যাপাসিটি দিচ্ছি, তাহলে আমরা প্যাসেঞ্জার লিফট থেকে শুরু করে 5000 কেজি পর্যন্ত যে কার্গো লিফট সেটাও আমরা দিতে পারছি। এই লিফটগুলো কি এরই মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে নাকি শীঘ্রই মার্কেটে পাওয়া যাবে? এই লিফটগুলো মার্কেটে বেশ কয়েক বছর ধরেই আছে। এবং আপনি বলছিলেন যে ভিতরে মিরর থেকে শুরু করে শীট থেকে শুরু করে লাইটিং, সুইচ, ড্যাশবোর্ড সব কিছু নিজের মতো করে করার অপশন রয়েছে। প্রাইসিংটা আসলে কত থেকে শুরু হয়েছে? একটা লিফটের প্রাইসটা আসলে কিসের উপর নির্ভর করে, যে আপনার এটা কত ফ্লোর,
কোন ক্যাপাসিটি, আপনি কি ধরনের মোটর নিচ্ছেন, কোন ধরনের কন্ট্রোল সিস্টেম নিচ্ছেন, কি ধরনের আপনার বাটন নিচ্ছেন, এগুলোর উপরে। তো একটা স্ট্যান্ডার্ড লিফট যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা এখানে পাবেন। যেহেতু আমরা অনেকগুলো নতুন প্রোডাক্ট দেখে ফেলেছি এবং এগুলোর যে প্রাইসগুলো রয়েছে সেগুলোও জেনে ফেলেছি, অনেকেই জানতে চায় যেহেতু মেলা উপলক্ষে আপনারা এসেছেন, মেলা উপলক্ষে আপনাদের কোনো স্পেশাল ডিসকাউন্ট বা স্পেশাল কোনো অফার রয়েছে কিনা? আচ্ছা, আমরা মেলা উপলক্ষে 10% ডিসকাউন্ট দিয়ে থাকি। আর যদি লিফটের সম্পর্কে স্পেশালি জানতে চান, লিফট আমরা এমনভাবে দিই, আপনি চাইলে এটা ইনস্টলমেন্টে নিতে পারবেন, 5 ইয়ার্স ইনস্টলমেন্ট। যেটা হচ্ছে লিফট এমন একটা প্রোডাক্ট আপনার বাসায় গিয়ে সেট আপ হবে। এটা যদি আপনার ভালো সার্ভিস দেয় তবেই আপনি ইনস্টলমেন্ট পে করবেন, আদারওয়াইজ করবেন না। সো এখানে যে বড় অ্যাডভান্টেজ সেটা হচ্ছে আমাদের লিফটের ইনস্টলমেন্ট সুবিধাটা। খুবই ভালো একটি অপরচুনিটিস রয়েছে যে লিফট যদি সমস্যা করে বা লিফটে যদি আপনার সেরকম সার্ভিস দিতে না পারে, তাহলে আপনাকে টাকা পে করতে হবে না ইনস্টলমেন্টে নিলে, সেটি বলছিলেন। এবং যেহেতু মেলা চলছে, মেলা উপলক্ষে ডিসকাউন্ট তো থাকছেই। অনেক পণ্য দেখিয়েছি, আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, তবে একটু পর দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই বলছিলাম এবার মেলার যে আয়োজন সেখানে মোট 331টি স্টল জায়গা নিয়েছে, আর বাংলাদেশ ছাড়াও এবারের মেলায় পার্টিসিপেট করছে আরও 10টি দেশ। আর সে দেশগুলো থেকেও বিভিন্ন রকম পণ্য এসেছে এবারের মেলায়। দেখব কি কি এসেছে এবং সেগুলোর বাংলাদেশে বাজার সম্ভাবনা কতটুকু রয়েছে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কি রয়েছে আপনাদের জন্য। এখন আমরা যে স্টলটিতে ঢুকছি সেটি একটি টার্কি স্টল এবং এখানে তুর্কি থেকে নিয়ে আসা কিছু কার্পেট রয়েছে এবং একই সঙ্গে তারা নিয়ে এসেছেন কিছু জুট আইটেম। আমরা একটু এখানকার যে বিক্রয় প্রতিনিধি আছেন তার সঙ্গে কথা বলবো এবং জানবো এই প্রোডাক্টগুলোর বাংলাদেশে বাজার সম্ভাবনা বা চাহিদা কতটুকু রয়েছে। একটু আপনার কাছে জানতে চাই, এই যে টার্কিশ প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর বাংলাদেশে বাজার সম্ভাবনা কেমন রয়েছে এবং এগুলো আসলে কিভাবে মেক করা হয় একটু বলবেন আমাদেরকে। প্রথমত এটা এখানে যে কার্পেটগুলি রয়েছে, এখানে মেশিন মেডের কার্পেট রয়েছে, হ্যান্ডমেডের কার্পেট রয়েছে। হ্যান্ডমেডের 100% উল এবং কটনের তৈরি, 100% সিল্কের কার্পেট রয়েছে, লেদারের কার্পেট রয়েছে, জুটের তৈরি কার্পেট। একটু জানতে চাই এই যে বাংলাদেশে এই কার্পেটের বাজার সম্ভাবনা এবং একই সঙ্গে এগুলো কিভাবে আসলে মেক করা হয়। বাংলাদেশে সম্ভাবনা অনেক বেশি, কারণ অথেন্টিক যে টার্কিশ কার্পেট, অরিজিনাল যে টার্কিশ কার্পেট বলতে শুধুমাত্র আমরাই নিয়ে আসি। আর এটা 100% হ্যান্ডমেডে এবং 100% মেশিন মেড রয়েছে, লেদারের কার্পেট রয়েছে, ব্যাম্বু সিল্ক রয়েছে, 100% সিল্ক রয়েছে, 100% উলের রয়েছে, 100% জুটের কার্পেট রয়েছে। এখানে মেশিনেরও তৈরি কার্পেট আছে, আবার হাতের তৈরিও কার্পেট আছে। এই যে কার্পেটগুলো, এই কার্পেটগুলো যেগুলো মেশিন মেড থাকে বা হ্যান্ডমেড থাকে, কিভাবে আসলে অডিয়েন্স যারা ক্রেতা রয়েছেন তারা কিভাবে বুঝতে পারবেন কোনটা হ্যান্ডমেড কোনটা আসলে মেশিনের তৈরি? কারণ আমরা দেখি অনেক সময় মেশিনের তৈরি কার্পেটগুলো হ্যান্ডমেড বলে অনেক বেশি মূল্য আসলে চাওয়া হয়। হাতের তৈরি যে কার্পেট, এগুলো প্রথমত হাতে করলেই বোঝা যায় এগুলো অনেকটা ভারী হয় আর এটার কিন্তু স্থায়িত্ব অনেক বেশি। অনেক 40-50 বছর পরেও এটা ওয়াশ করলে দেখা যাচ্ছে অনেকটাই আগের মতো, আবার আগের রূপেই ফিরে আসে। এখানকার যে কার্পেটগুলো রয়েছে সেগুলো রঙের ক্ষেত্রে একটি বৈচিত্র্য আমরা দেখছিলাম, ডিজাইনের ক্ষেত্রে আমরা বাহারি ডিজাইন দেখছিলাম। এই যে ডিজাইনগুলো, এগুলো কি মেলা উপলক্ষেই কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে বা মেলাকে টার্গেট করে তৈরি করা হয়েছে কিনা? না, এরকম কিছু না। নর্মালি আমাদের যে কোম্পানি টার্কিতে, আমাদের যে কোম্পানি রয়েছে, আমাদের কোম্পানিতে এই সব রকম ডিজাইন বলেন, মডেল বলেন, সবগুলো অ্যাভেলেবল থাকে। ওখান থেকে কিছু সিলেক্টেড আইটেম আমরা ইম্পোর্ট করেছি। এর প্রাইস রেঞ্জটা আসলে একটু জানতে চাই, এটা কিভাবে বিক্রি করা হয়, ফুট হিসাবে নাকি হচ্ছে যে পিস হিসেবে? পার পিস হিসেবে সেল করি। এখানে আমাদের 10,000 থেকে শুরু করে আমাদের কালেকশনে 12 লক্ষ টাকা পর্যন্ত কার্পেট রয়েছে। পার পিস হিসেবে সেল করেন আপনি বলছিলেন, এবং একই সঙ্গে বলছিলেন যে 10,000 টাকা থেকে আপনাদের প্রাইস রেঞ্জটা শুরু হয়েছে। সাইজটা আসলে কীরকম, যদি আমাদেরকে একটু, যারা আমাদের অডিয়েন্স রয়েছেন তাদেরকে যদি একটু ধারণা দিতেন। জি, উলের যে কার্পেট এবং সিল্কের যে কার্পেট, সেটা আমাদের 2 ফিট বাই 3 ফিট থেকে শুরু করে আমাদের কাছে আপাতত 9 ফিট বাই 12 ফিট পর্যন্ত যে সাইজ রেঞ্জটা, এগুলো অ্যাভেলেবল আছে।
এখানের যে কার্পেটগুলো আমরা দেখতে পাচ্ছি উলের তৈরি, এবং এর মধ্যেও আমরা দেখেছি কিছু পাটের তৈরি কার্পেট রয়েছে, যেগুলো বলা হচ্ছে যে তুর্কির কার্পেট। উলের কার্পেটের সঙ্গে পাটের কার্পেটের পার্থক্যটা আসলে কোথায়? কাঁচামাল হিসেবে উল একটা উলের যে বৈচিত্র্য বলেন বা বিশেষত্ব বলেন, সেটা একরকম, পাটের বিশেষত্ব আর একরকম। পাটটা হয় কি, পাটটা একটু শক্ত আর উলটা একটু সফট, একটু নরম হয়, কোমল হয়, সিল্কটা আরও কোমল। এখানেই আপনি পার্থক্যটা করতে- লংজিভিটির দিক দিয়ে কোনটিকে এগিয়ে রাখবেন? উল উল প্রথমে, এরপর সিল্ক, এবং সর্বশেষ পাট। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু কার্পেট রাখা রয়েছে, এগুলোর সাইজটা কেমন এবং একই সঙ্গে বলবেন যে এর প্রাইসটা আসলে কেমন পড়বে? জি, এখানে এটা উলের কার্পেট, এটা 5.5 ফিট বাই 7.5 ফিট এটার সাইজ, এবং এটার মূল্য আছে 89,000 টাকা। কার্পেট দেখছিলাম, দামগুলো জানছিলাম এবং লংজিভিটি নিয়েও কথা ছিল। এবার যেটি মেইনলি জানতে চাই, মেলা কয়েকদিন পরে ফুরিয়ে যাবে, বাংলাদেশের মার্কেটে এই কার্পেটগুলো অন্য কোথায় পাওয়া যাবে, বা সেখান থেকে আসলে কিভাবে ক্রেতারা সংগ্রহ করতে পারবে? আমরা শুধুমাত্র প্রতি বছর মেলার জন্য ইম্পোর্ট করে থাকি, এছাড়া আমাদের কোনো আউটলেট বা কোনো শোরুম নাই। তবে যদি হোলসেল কেউ নিতে চায় বা কোনো কোম্পানি যদি আমাদের কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর আমরা বাণিজ্য মেলার ফরেন প্যাভিলিয়ন FMP 03 এবং 08-এ আছি, এখানে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন। কার্পেটের বাজারে নতুন কি কি এসেছে এবং দেশের বাইরে থেকে কি কি কার্পেট এসেছে এই বাণিজ্য মেলায়, সেগুলো দেখিয়েছি আমরা আপনাদেরকে। একই সঙ্গে দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, লংজিভিটি সম্পর্কেও কথা বলেছি, এবং বাংলাদেশের বাজার সম্ভাবনা কেমন রয়েছে, মেলার পরেও কোন কোন জায়গা থেকে এগুলো কিভাবে কালেক্ট করা যাবে সেইগুলো নিয়ে কথা বলেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন আইটেম নিয়ে।